আসসালামু আলাইকুম। যারা মরিচ টবে লাগান বা বেডে লাগান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ। আপনারা অ্যান্ট্রাকল, নইন, অটোস্টিন, কাফা যেকোনো একটি এবং এর সঙ্গে জিলেটিন জিঙ্ক ১৬ লিটার পানিতে ১০ গ্রাম হারে ৮ থেকে ১০ দিন পর স্প্রে দিবেন। দেখবেন গাছের চেহারা ভালো থাকবে, পচন আসবে না। আর মাঝে মাঝে অবশ্যই লিকার, টপ-10, প্রোটিন, বেকটিন এ জাতীয় ঔষধ ১৬ লিটার পানিতে ২০ ml হারে স্প্রে করবেন। গাছের কোঁকড়ানো ভাব থাকবে না এবং গাছের চেহারা ভালো থাকবে ইনশাআল্লাহ।